সুদিশা সাংস্কৃতিক সংস্থার পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই অনেক অভিনন্দন এবং ভালোবাসা। লকডাউনের পর্যায়ের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান নজরুল জয়ন্তী। আপনারা আগের অনুষ্ঠান রবি প্রণাম দেখেছেন, আশা করি ভালো লেগেছিল। এবার আমাদের অনুষ্ঠান আজও মধুর বাঁশরি বাজে শীর্ষক এই নজরুল জয়ন্তীর একখানি অনুষ্ঠান। বাড়ি থেকে রেকর্ডিং করা এই অনুষ্ঠান আগেরবারে আমরা প্রকাশ করেছিলাম রবি প্রণাম, রবি ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে। আমাদের আজকের নিবেদন আজও মধুর বাঁশরি বাজে কবি নজরুল ইসলামের গান, কবিতা এবং নৃত্যের প্রকাশে এই অনুষ্ঠান সমাদৃত। সালের 24শে মে বর্ধমানের অজয় নদীর ধারে চুরুলিয়া গ্রামে জন্মেছিল বাচ্চাটা। বংশ ছিল কাজীদের। আব্বাজান কাজী ফকির আহমেদ, দ্বিতীয় স্ত্রী জাভেদা খাতুনের গর্ভে ষষ্ঠ সন্তানের ভালো নাম নজরুল ইসলাম হলেও ডাক নাম দুঃখ মিয়াটাই বেশি জুৎসই হয়েছিল। চুরুলিয়া গাঁয়ের আশেপাশে ছিল অনেক ভগ্নাবশেষ। রাজা নরোত্তম সিংহের গড়, পীরপুকুর, তার পারে পীরের মাজার আর দরগা। ছোট্ট ছোট্ট পায়ে এইসব ইতিহাসের মধ্যে ঘুরে বেড়াতো ছোট্ট ছেলেটা। আরবি ফার্সি ভাষার প্রতি দক্ষতা ছিল তার, যার অনন্য স্বাদ পাই বাংলা সাহিত্যে। কবি শৈশবে পিতাকে হারান, তাই তাকে সংসারের বেশিরভাগ হালটাই ধরতে হয়। কঠোর সংগ্রামের মধ্যে দিয়ে কখন যে শৈশব কেটে যায় তা তিনি বুঝতেই পারেন না। রুটির দোকানে কাজ করে মাত্র 5 টাকা বেতন পেতেন, তাই দিয়েই কঠোর সংসার সংগ্রাম। এরপর প্রথম বিশ্বযুদ্ধের সময় তিনি সেনাবাহিনীতেও যোগদান করেন। এত কঠোর জীবন সংগ্রামের মধ্যেও তার প্রতিভার বিকাশ থেমে থাকেনি। 11 বছর বয়সে লেটো দলে যোগ দিয়ে নিজের লেখা গানে নিজের সুর সংযোজন সত্যি অভাবনীয়। এরপর সেনাবাহিনীতে থাকার সময়ও প্রচুর গল্প, কবিতা, গান তিনি রচনা করেন। তিনি দাবা খেলায় ছিলেন ওস্তাদ। একদিন দাবা খেলতে বসলে মাঝে 2-3 দিন কিভাবে যে বসে বসে পার হয়ে যেত তা বর্ণনা করা অসম্ভব। কাজীর প্রথম সন্তান বুলবুলের মৃত্যুর পর তার মানসিক ভারসাম্য হারিয়ে যায়। তিনি বুলবুলকে স্মরণ করে গান লিখলেন, শূন্য এ বুকে পাখি মোর, আয় ফিরে আয়। এরপর তিনি ধীরে ধীরে শান্ত গম্ভীর হয়ে গেলেন। তারপর থেকে আর তিনি কথা বললেন না। তার কলম সক্রিয় ছিল মাত্র 42 বছর পর্যন্ত। সারা জীবনে
তিনি 19খানা কাব্যগ্রন্থ লেখেন, যাদের মধ্যে অগ্নিবীণা, দোলন চাপা, প্রলয় শিখা, ভাঙার গান, বিষের বাঁশি, ফণিমনসা প্রভৃতি অতুলনীয়। এর পাশাপাশি তিনি ছিলেন গীতিকার, সুরকার, গায়ক। তার রচিত ও সুরারোপিত গান নজরুল গীতি নামে খ্যাত। একটা মানুষের মধ্যে এত গুণ সত্যি কালের বিচারে বিরল। বাঙাল হিসেবে তথা মানুষ হিসাবে আমরা কবির কাছে চিরঋণী হয়ে থাকব। যতদিন বাংলা সাহিত্য থাকবে ততদিন কবি কাজী নজরুল ইসলামের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে প্রতিটা বাঙালির হৃদয়ে। আজ এই শুভ জন্মদিনে তার প্রতি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাই শতকোটি প্রণাম ও ভালোবাসা। ভক্তি গীতির প্রতি এক অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন কবি। তার লেখা খেলিছ এ বিশ্ব লয়ে সত্যি অনবদ্য। এই গানখানি এখন আমরা শুনে নেব শ্রীমতী গীতা সরকারের কণ্ঠে। খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা নিরজনে প্রভু নিরজনে খেলিছ শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে নিরজনে প্রভু নিরজনে খেলিছ দ্বারকার বিশ্বসী খেলো না তব হে উদাসী পড়িয়াছি রাঙা পায়ের কাছে রাশি রাশি তারকার বিশ্বসী খেলো না তব হে উদাসী পড়িয়াছি রাঙা পায়ের কাছে রাশি রাশি নিত্য তুমি হে উদার সুখে দুঃখে অবিকার নিত্য তুমি হে উদার সুখে দুঃখে অবিকার হাসিছ খেলিছ তুমি আপন মনে নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাটে খেলিছ এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। নমস্কার। সৃজন ছন্দে আনন্দে এই সুন্দর গানটি পরিবেশন করবে এখন বাবলি সরকার। সৃজন ছন্দে আনন্দে নাচো নটরাজ হে মহাকাল প্রলয়
ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। ছড়াক তব জটিল জটা, শিশু শশীর কিরণ ছটা। উমারে বুকে ধরিয়া সুখে, উমারে বুকে ধরিয়া সুখে, দোলো দোলো সৃজন ছন্দে আনন্দে, নাচো নটরাজ হে। মহাকাল প্রলয় তাল, ভোলো ভোলো সৃজন ছন্দে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে, মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধ্বনি তরঙ্গে। সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিভঙ্গে। ধুতুরা ফুল খুলিয়া ফেলি, জটাতে পড়ো চম্পা বেলি। ধুতুরা ফুল খুলিয়া ফেলি, জটাতে পড়ো চম্পা বেলি। এ আদি কবি নবীন বাণী, এ আদি কবি নবীন বাণী। বলো বলো সৃজন ছন্দে আনন্দে, নাচো নটরাজ হে। মহাকাল প্রলয় তাল, ভোলো ভোলো সৃজন ছন্দে। রাজভিখারি কবিতাটি এখন আপনাদের সামনে পরিবেশন করবেন শ্রীমতী সুলেখা গাঙ্গুলি। নমস্কার। আজ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের শুভ জন্মজয়ন্তী। তাকে শ্রদ্ধা জানিয়ে আমি তার লেখা একটি কবিতা পাঠ করছি, রাজভিখারি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চির বৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। ছিলে ঘুম ভরে রাজার দুলাল, জানিতে না কেশে পথের কাঙাল। ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে, ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা, ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আমিয়া তোমার নীলে বেদনার গৈরিক রঙের রেঙে, মোহ ঘুম করি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হেরে পুরবাসী, রাজা দাঁড়ে দাঁড়ে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলা, বেদনার দাগে দাগে। কে গো নারায়ণ নবরূপে এলে, নিখিল বেদনা ভাগী, ওগো চির বৈরাগী। দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজভিখারি। খুলিল না দ্বার, পেলে না ভিক্ষা, দাঁড়ে দাঁড়ে ভয়ে দাঁড়ি। বলিলে দেবে না, লহ তব দান, ভিক্ষা কর আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কোদান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না তাহা, মৃত্যু লইল মাগি। নমস্কার। মাতৃভক্তি কবির আর এক গৌরবময় দিক। কবিতার নাম মা। পরিবেশন করবে রাজদীপ ভৌমিক এবং সৌরভ সাহা। কবির মাতৃভক্তির প্রতি তাদের এই দ্বৈত কণ্ঠের প্রকাশ আমাদের মনের মণিকোঠায়
স্থান পাবে এটা আমরা নিশ্চিত। আসুন শুনে নিই সেই দ্বৈত কণ্ঠের কবিতা মা। নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা মা। যেখানেতে দেখি যাহা মায়ের মতো আহা, একটি কথায় এত সুধা মেশা নাই। মায়ের মতো এত আদর সোহাগ সে তত, আর কোনোখানে কেহ পাবে ভাই? হেরিলে মায়ের মুখ, দূরে যায় সব দুঃখ। মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে। কত না সোহাগে মাতা বুকটি ভরান। কত করি উৎপাত আবদার দিন রাত, সব সম হাসি মুখে ওরে সে যে মা। আদরে মুখ চেয়ে নিজের রণ নাহি খেয়ে, শত দোষ দোষী তবু মা তো ত্যাজে না। ছিন্ন খোকা এতটুক, একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত, মাই সে তখন বুকে করে নিশিদিন আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন, কি হলো খোকন? আহা সে কতই রাতি শিওরে জ্বালায় বাতি, একটু অসুখ হলে জাগেন মাতা। সব কিছু ভুলে গিয়ে কেবল আমাদের নিয়ে, কত আকুলতা যেন জবন মাতা। যখন জন্ম নিয়ে কত অসহায় ছিনি, কাদা ছাড়া নাহি জানিতাম কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বা, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু। তখন সে মা আমার চুমু খেয়ে বারবার চাপিয়ে বুকে, শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো। বলো কে অমন স্নেহে বুকটি ছাওয়ায়? তারপর কত দুঃখে আমারই ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা। দেখো কত বড়, কত না সে সুন্দর, এ দেহ এ অন্তর। ভাই বোন হেথা যত পড়, পাঠশালা হতে যবে ঘরে ফিরি যাব সবে। কত না আদরে কোলে তুলি নেবে মাতা, খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে। কত আজ লেখা হলো, পড়া কত পাতা। পড়ালেখা ভালো হলে দেখেছ সে কত ছেলে ঘরে ঘরে মা আমার কত নাম করে। বলে মোর খোকামণি হীরা মানিকের খনি, এমনটি নাই কারো শুনে বুক ভরে। গাটি গরম হলে মাসে চোখের জলে ভেসে বলে, ওরে জাদু কি হয়েছে বল। কত দেবতার থানে পীরে মা মানত মানে, মাতা ছাড়া নাই কারো চোখে এত জল। যখন ঘুমায়ে থাকি জাগেরে কাহার আখি, আমার শিয়রে আহা কিসে হবে ঘুম। তাই কত ছড়া গানে ঘুম পাড়া নিরে আনে। বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম, দিবানিশি ভাবনা কিসে ক্লেশ পাবো না। কিসে যে মানুষ হব, বড় হব কিসে। বুক ভরে ওঠে মার, ছেলেরই গর্বে তার। সব দুঃখ সুখ হয় মায়ের আশিসে। আয় তবে ভাই বোন আয় সবে আয় শোন, গায়ে গান পদধূলি শিরে লয়ে মোর। মার বড় কেহ নাই, কেউ নাই কেউ নাই, নত করি বল সবে মা আমার মা আমার। নমস্কার। আমি যার নুপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দরকে। সত্যি একজন বিদ্রোহী কবির কণ্ঠে এত সুন্দর প্রেমের ছোঁয়া, তা পৃথিবীর অন্যত্র হয়তো জুড়ি মেলা ভার, কিন্তু কবির লেখনীতে এই গানখানি ফুটে উঠেছে। আসুন আমরা এই গানখানি শুনে নিই মিঠু সিনহার কণ্ঠে। আমি যার নপুরের ছন্দ, বেণুকার সুর, কে সেই সুন্দর কে?
এবার নৃত্য পরিবেশন করবে তৃষা চট্টোপাধ্যায়। কবির মধ্যে জাতিভেদের প্রতি এক প্রতিবাদ আমরা সব সময়ের জন্য দেখতে পাই। তার একখানি কবিতা
হিন্দু মুসলমান এপার বাংলা ওপার বাংলা জুড়ে এক বিশেষ মর্যাদা লাভ করেছে। ছোট্ট ছেলে ঋতব্রত মুখার্জি পরিবেশন করবে এই কবিতাখানি। আসুন শুনে নি সে বিখ্যাত কবিতাটি। বৃদ্ধই কবি কাজী নজরুল ইসলামের লেখা হিন্দু মুসলমান। মোরা এক বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মনি, হিন্দু তাহার প্রাণ। একসে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, একসে নারীর টান। মোরা এক বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। ওরা একসে দেশের খাই গো হাওয়া, একসে দেশের জল। একসে মায়ের বক্ষে ফলে, একই ফুল ফল। একসে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতেই মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা একই বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি। সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানাজানি। কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে। হাসবে সেদিন গর্ব ভরে এই হিন্দুস্থান। মোরা এক বৃন্দে দুটি কুসুম, হিন্দু মুসলমান। নমস্কার। নজরুল এমন একজন কবি যিনি কোনোভাবে মাথা নত করতে শেখেননি। তেমনি নারীকেও প্রতি মুহূর্তে উদ্ভাসিত করেছিলেন মাথা উঁচু করে বাঁচার জন্য। তাই তিনি লিখলেন কবিতা নারী। সেই কবিতাটি এখন আপনাদের সামনে পরিবেশন করবেন শ্রীমতী মনীষা হালদার। নারী, কাজী নজরুল ইসলাম। সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। নরকুণ্ড বলিয়া কি তোমা করে নারী হেয় জ্ঞান? তারে বলো আদি পাপ নারী নহে, সে যে নর শয়তান। অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে, ক্লিপসি তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে। এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে যত ফল, নারী দিল তাহে রূপ রস মধু গন্ধ সুনির্মল। তাজমহলের পাথর দেখেছ, দেখিয়াছ তার প্রাণ, অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান। জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরেছে রূপে রূপে সঞ্চারী। পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ, কামিনী এনেছে যামিনী শান্তি সমীরণ বাড়িবাহ। দিবসে দিয়াছে শক্তি সাহস, নিশীতে হয়েছে বধূ, পুরুষ এসেছে মরু তৃষালয়ী, নারী যোগাইছে মধু। শস্যক্ষেত্র উর্বর হলো, পুরুষ চালালো হল, নারী সেই মাঠে শস্য রোপিয়া করিল সুশ্যামল। নর বাহে হল, নারী বহে জল, সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে। স্বর্ণরৌপ্য ভার, নারীর অঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার। নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ, যত কথা তার হইল কবিতা, শব্দ হইল গান। নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবে, মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগী হইয়াছে মহিয়ান। কোন রণে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে,
কত নারী দিল শিথির সিঁদুর, লেখা নাই তার পাশে। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা। বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা? কোনো কালে একা হয়নি কো জয়ী পুরুষের তরবারি। প্রেরণা দিয়াছে, শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী। রাজা করিতেছে রাজ্য শাসন, রাজারে শাসিছে রানী। রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি। পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারি অধিক হৃদয় ঋণ। ধরায় যাদের যশ ধরে নাকো অমর মহামানব, বরষে বরষে যাদের স্মরণে করি মোরা উৎসব। খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা, লব কুশে বনে ত্যাজিয়াছে রাম, পালন করেছে সীতা। নারী সে শিখালো শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া। দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া। অদ্ভুত রূপে পরশ পুরুষ করিল সে ঋণ শোধ। বুকে করে তারি চুমিল যে তারি করিল সে অবরোধ। তিনি নর অবতার, পিতার আদেশে জননীরে যিনি কাটেন হানি কুঠা। পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্ধ নারীশ্বর। নারী চাপা ছিল এতদিন, আজ চাপা পড়িয়াছে নর। সে যুগ হয়েছে বাসি, যে যুগে পুরুষ দাস ছিল না গো, নারীরা ছিল দাসী। বেদনার যোগ, মানুষের যোগ, সাম্যের যোগ আজি। কেহ রুকিবে না বন্দি কাহারও, উঠিছে ডঙ্কা বাজি। নর যদি রাখে নারীরে বন্দি, তবে এর পরে যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে। যুগের ধর্ম এ, পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকে। শোনো মর্তের যে, অন্যেরে যত করিবে পীড়ন, নিজে হবে তত ক্লেব। স্বর্ণরৌপ্য অলঙ্কারের যক্ষ পুরীতে নারী, করিল তোমায় বন্দিনী বল কোন সে অত্যাচারী। আপনারই আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা, আজ তুমি ভীরু আড়ালে থাকিয়া নেপথ্যে কও কথা। চোখে চোখে আজ চাহিতে না পারো, হাতের ওলে পায়ে মল। মাথার ঘোমটা ছেড়ে ফেলো নারী, ভেঙে ফেলো ও শিকল। যে ঘোমটা তোমার পড়িয়াছে ভীরু, ওরাও সে আবরণ। দূর করে দাও দাসের চিহ্ন, ওই যত আভরণ। ঘরের দুলালি মেয়ে, ফেরু না তো আর গিরিদড়ি বনে, সাখী শনে গান দিয়ে। কখন আসিল প্লুটো যমরাজ নিশিত পাখায় উড়ে, ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর করে। সেই সে আদিম বন্ধন তব, সেই হতে আছে মরি। মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী। ভেঙে জমপুরি নাগিনীর মতো আয় মা পাতাল ফুঁড়ি। আধারে তোমায় পথ দেখাবি মা, তোমারই ধর্ম চুরি। পুরুষ জমের ক্ষুধার কুকুর মুক্ত ও পদাঘাতে, লুটাই পুরিবি ও চরণ তলে দলিত জমের সাথী। এতদিন শুধু বিলালি অমৃত, আজ প্রয়োজন যবি। যে হাতে পিয়ালি অমৃত, সে হাতে কূট বিষ দিতে হবে। সেদিন সুদূর নয়, যেদিন ধরণী পুরুষের সাথে গাহিবে নারীর জয়। নমস্কার। আরেকটি প্রতিবাদের কবিতা, কুলি মজুর। আপনাদের সামনে এবার পরিবেশন করছেন মধুরিমা সরকার। কুলি মজুর, কাজী নজরুল ইসলাম। দেখিনিও সেদিন রেলে, কুলি বলে এক বাবু সাব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমন করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যে দধিচিদের হাড় দিয়ে ওই বাষ্প সকট চলে, বাবু সাব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়েছ, চুপ রহো এ মিথ্যাবাদীর দল। কত পায় দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে
মোটর সাগরে জাহাজ চলে, রেলপথ চলে বাষ্প সকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখ, প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু পথের ওই ধূলিকণা জানে, ওই পথ, ওই জাহাজ, ওই সকট অট্টালিকার মানে। আসিতেছে শুভ দিন, দিনে দিনে বহু বাড়ি আছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতি চালায়া ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হার। তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে হইল যারা মজুর মুটে ও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতলার ঘরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সে ভরসাও আজ নিচে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনীর তরণীর হাল রবে তাহাদেরই বসে। তারি পদ রজন জলি করি মাথায় রইব তুলি, সকল সাথে পথে চলি, যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনা আর্ত পীড়িতের মাখি খুন, লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জাম ধরা যত কপাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার মতো আবরণ খুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল, মাতামাতি করে টুকুক এ বুকে, খুলে দাও যত খিল। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তাহারা পড়ুক ঝরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়াইয়া শোনো এক মিলনের বাসি। একজন দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা। একের অসম্মান নিখিলের মানব জাতির লজ্জা, সকলের অপমান, মহামানবের মহাবেদনার আজ মহা উত্থান। ঊর্ধ্বে হাসিতেছে ভগবান, নিশে কাঁপিতেছে শয়তান। নমস্কার। এবার আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করছেন শ্রীমতী বৈশাখী গায়েন।
আজ সৃষ্টি সুখের উল্লাসে এই কবিতাখানি এখন পরিবেশন করবে রোহিত সিনহা। নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণীর পল্ললে বান্ডিকে ওই জাগলো জোয়ার, দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে, মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই তিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উদাস, শসলো হুদাস, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস। তুললো সাগর, দুললো আকাশ, লো বাতাস, গগন ফেটে চক্র ছোটে, পিনাক পানির সুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন, শসলো ফাগুন, মদন মারে খুন মাখাতুন। পলাশ অশোক শিমুল খায়, আগ লাগে ওই দিগবাসে গো, দিগবালিকার পিদবাসে। আজ রঙনে এলো রক্ত প্রাণের অঙ্গনে, মোর চারপাশে। আজ সৃষ্টি উল্লাসে। আজ কপট কোপের তুন ধরি, ওই আসলো যত সুন্দরী। কারুর পায়ে বুক ডলা, কেউ বা আগুন, কেউ মলিনী চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে, তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট, আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা, ছন্দ মাতন পাগলা কাজল উচ্ছ্বাসে। ওই আসলো আশিনী শিউলি শিথিল, হাসলো শিশির দুব খাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর, হাসলো মরু, কাঁপলো ভূধর কানন তরু। বিশ্ব ডুবান, আসলো তুফান, উছলে উজান, ভৈরবীদের গান ফাঁসে। মোর ডাইনে শিশু সদ্য জাত, জড়ায় মরা বম পাশে। মন ছুটছে গো আজ বলগাহারা, অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। সত্যি সাম্যবাদের কবি কবি নজরুল। সেই সাম্যবাদী কবিতাটি তার লেখা একখানি জ্বলন্ত প্রতিবাদ সমাজের প্রতি। সেই প্রতিবাদ ধ্বনিত হবে এখন পর্ষিয়া সাহার কণ্ঠে, কবিতা সাম্যবাদী। নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চালা? বলে যাও, বলো আরো। বন্ধু, যা খুশি হও। পেটে পিঠে কাঁধে মগজে, যা খুশি পুঁথি ও কেতাব বও। কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব, পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম? মগজে হানিছ শুল? দোকানে কেন এ দর কষাকষি? পথে ফুটে তাজা ফুল। তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার। তোমার হৃদয়ে বিশ্ব দেউল, সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে?
হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। বন্ধু বলিনি ঝুট, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ে সে নীলাচল, কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধ গয়া এ, জেরুজালেম এ, মদিনা কাবা ভবন। মসজিদ এই, মন্দির এই, গির্জাই হৃদয়, এইখানে বসে ঈশামুষা পেল সত্যের পরিচয়। এই রণভূমে বাসীর কিশোর গাহিলেন মহাগীতা। এই মাঠে হলো মেষের রাখাল, নবীরা ক্ষুদার মিতা। এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি, ত্যাজিল রাজ্য মহামানবের বেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসে গাহিলেন তিনি কোরআনের সামগান। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। আমার একখানি গান খুব ভালো লাগে, তিমির বিদারী। হ্যাঁ, কবির লেখা সেই বিখ্যাত গান তিমির বিদারী গানটি আপনাদের সামনে আমি এবারে পরিবেশন করতে চলেছি। সর্বজয়ী